এই যে জাহিদু, এই যে গাইস, এই যে দেখতে পাচ্ছেন একটা লেবু ছিলাম আছে। আমরা কিছুদিন আগে একটা ভিডিও ছেড়েছিলাম এরকম বড় লেবু। যদি আপনারা সেটি যদি না দেখে থাকেন তাহলে আপনারা আমি ডেসক্রিপশনের দিকে লিঙ্ক দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। ডেসক্রিপশনে লিংক দিয়ে দিবে। তোমার শেষ আসসালামু আলাইকুম। আজকে রান্না করব আমি ডিম দিয়ে আলুর ঝোল এবং সাথে করব শুটকি ভুনা। তো এর জন্য আমি আলু ডিম সব রেডি করে রেখেছি। এর জন্য বসিয়ে দিয়েছি তেল আলুটা ভাজার জন্য। যেহেতু আমি এটাকে ঝোল করব সেজন্য আমার আলুটাকে ভাজতে হবে। তো আলু ভাজার জন্য বসিয়ে দিয়েছি। যতক্ষণ পর্যন্ত এটা ব্রাউন কালার না হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে ভাজতেই থাকবো। সাথে দিয়ে দিয়েছি পেঁয়াজ। যেহেতু ভাজবো এর জন্য আমি পেঁয়াজটা আগে দিইনি, পেঁয়াজটা পরেই দিয়েছি। পেঁয়াজটাও এটার সাথে ভাজা হয়ে যাবে। তারপর আমি দিয়ে দেব পরিমাণ মতো মশলার জন্য পরিমাণ মতো পানি। তো দিয়ে দিয়েছি একটু পানি। তো এক এক করে মশলা দিয়ে দেব, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়ো এবং লবণ। তারপর এটাকে আমি মিক্সড করে কষাতে থাকবো যতক্ষণ পর্যন্ত এটা বলক উঠে না যায়। তো পানিটা আমি একটু আর একটু দিয়েছি, যেহেতু আলু সেজন্য সিদ্ধ করার জন্য। তো এটা যতক্ষণ পর্যন্ত সিদ্ধ না হবে ততক্ষণ পর্যন্ত আমার এটা জাল হবে, মানে জাল হতে থাকবে। পরে দিয়ে দিয়েছি আমি ডিম। যেহেতু আমরা তিনজন, এই কারণে 3টা ডিম দিয়েছি। জাহিদে ডিম বেশি একটা পছন্দ করে না। তো যাই হোক, দুপুরবেলা ওকে জোর করে হলেও ডিম রান্না করলে খাওয়াই, খেতে চায় না। ছোট মানুষ, ওর মাছ মাংসই বেশি পছন্দ, আর ডিম তেমন একটা পছন্দ করে না। তো শেষ সময় দিয়ে দিয়েছি ধনিয়া পাতা, আর ধনিয়া পাতা দিলেই আমার রান্না কমপ্লিট। তো শেষ হয়ে গেল ডিমের তরকারি। তারপরে রেডি করে নিয়েছি শুটকির জন্য ভুনা করব, সেজন্য পেঁয়াজ, রসুন, ধনিয়া পাতা এবং শুটকি। তো শুটকিটাকে আগে গরম করে নিয়েছি, মানে ফ্রাই করে নিয়েছি যেন এটাতে জীবাণু থাকলেও মরে যায় সেই জন্য। আর তারপর বসিয়ে দিয়ে এক এক করে সব মশলা দিয়ে শুটকি ভুনা করতে আসলে বেশি সময় লাগে না। তো যাই হোক, হয়ে গিয়েছিল প্রায় আমার শুটকি ভুনা। আমি শুটকি ভুনাটা আজকে দেখাতে চাইনি, তারপরও দেখালাম। চিন্তা করলাম যে যাই হোক, রান্না যখন করেছি তো দেখিয়ে দিই, কারণ শুটকি ভুনা আমি আরেকবার দেখিয়েছিলাম সেই জন্য। তো ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে দেওয়ার পর আমার রান্না কমপ্লিট। এ হচ্ছে শুটকি ভুনা। তো ধনিয়া পাতাটা যেন ভালোভাবে মিক্সড হয়ে যায় সেই জন্য আমি এটাকে ভালো করে মিক্সড করার চেষ্টা করছি। জাহিদের আব্বু শুটকি ভুনা খুব পছন্দ করে, তার জন্য করলাম। তো হয়ে গেল কমপ্লিট শুটকি ভুনা। আপনারা দেখে আমাকে বলবেন। আসসালামু আলাইকুম। এখন হচ্ছে দুপুর। তো মাত্র গোসল করে আসলাম, কাপড় চোপড় নাড়বো। এই যে পিছনে দেখা যাচ্ছে আমাদের লেবু গাছগুলো, দেখেন সবাই। আজকে লেবু 2টা ছিঁড়ে ফেলেছি, ভালো লাগছে না। লেবু এটা ছিঁড়ে ফেলেছি বড়টা, সাথে এখানে 2টা ছিল, আজকে ছিঁড়ে ফেললাম। এই যে এখানে নাই, আর আপনাদের দেখাতে পারবো না। আর মাশাআল্লাহ এগুলো আছে, এগুলো এখন ছিঁড়বো না, এগুলো পরে। আর এখানে একটা আছে, আর একটা আছে এই যে এইটা। তো ইনশাল্লাহ এগুলো পরে ছিঁড়বো, এখন না, এগুলো এখন আরও বড় হবে। এই যে দেখেন বেলি ফুলের গাছটা বড় হয়েছে।